360 আমি এটা দেখে ভাবলাম তো এখানে তো লেখা 500। নতুন করছি, দেখি কেমন হয়। কেরাটিন স্পা ভালো হলে আবার নেক্সট করে তুলবো, নাহলে আর তুলবো না, এই আছে। দেখে তো মনে হচ্ছে ভালো ভালো। হ্যাঁ, ঘন। আচ্ছা, একবার তুলেছিল মনে হচ্ছে প্রোডাক্টটা লরিয়ালের পাতলা পাতলা, আমি বলছিলাম না যে পাতলা কেন এত, ওটা তো পাতলা করে দিয়েছে। হ্যাঁ, কিছু জানা দেখতেই জানো কেমন লাগছে। ওটা খুললে এটা সিল করা নেই, এটা স্পা পুরো 600 টাকা দাম নেবে। আর একটা এটা দেখো, একটা চিপচিপে ভাব আছে আছে ওতে কোনো চিপচিপ বুঝতে পারবে। তুমি ধোয়ার পরে তোমার এবার কেরম লাগে, এটা মোটামুটি ঠিক মনে হচ্ছে। ভালো স্পা দেখা যায়, রেজাল্ট এবার তো তুমি বুঝবে না হয়ে যাওয়ার পরে। আমি এখন দেখতে পাচ্ছি একটুখানি করছি তো ভালো কি আছে, অনেক সিম্পল অনেকটা। আমি তো টানছি দেখছি জবিদের মতো প্রদেশের মতো। ভালো করে করবো, সবাইকে বলবো এটাই করবো। কখন চান করে ওরা ভালোই দেয় জিনিস, বুঝেছি না আমি বলছি ওখানে এত কিছু না, ওরা কমে এমনি ডিসকাউন্ট করায় না, এমনি ডিসকাউন্ট দেয়, 10% ডিসকাউন্ট দেয়। হ্যাঁ, ওদের দেবে নিয়ে কোনো কোনো বসেছিলাম একটা ডিসকাউন্ট এলো, কত মাল ওরা তুললো 50,000 কত 60% দেবে, 50,000-এর উপরে বেশি তুললে 60%। হ্যাঁ, ওরা তো ওই ক্যারেটিন বুটাক সেগুলো তুললো, ওইগুলোই তো প্রোডাক্টগুলো প্রচুর দাম। ক্যারাটিন বুটাকটা দাম মাল এনে রেখে চলে গেল, আর কি লাগবে ওরা লিখে দিল। যদি এই ক্যারাটিন স্পাতে যদি একটু স্ট্রেট লুক হয়ে যায় তো তাহলে তো আরো না হয় না জানি, বলি যদি একটু হয় তো ভালো। মানে এমনি প্রতিবারে করতে করতে চুলটা স্মুথ হলে এমনি স্ট্রেচিং মনে হয় যেন ঠিকঠাক আছে। দেখো টানছি, আগে তবু আটকে যেত, এখন টানছি পুরো একদম এটা দেখলেই আমি বুঝতে পেরেছি গ্লোসি পুরো। ধোয়ার পরে কি থাকবে সেটাই, তারপরেই রেজাল্ট বোঝা যাবে। ডিসেম্বর মাসে ইচ্ছে আছে ভাইজাগ যাওয়া। ভাইজাগ যাচ্ছ? হ্যাঁ আমি আর কোথায় যাবো, দাঁড়াও, আমার ছেলের যতদিন না চাকরি পাচ্ছে ততদিন আমি সত্যি দীঘায় পর্যন্ত যাচ্ছি। মানে একটা চাপ আছে আমার, ওটা যতক্ষণ না মিটছে না আমি নিজের জন্য একদম পয়সা খরচা একদম করতে পারবো না, কারণ এতগুলো লোন চলছে না আমার, খুব মুশকিল। আমার শুধু তো গেলে হবে না, দেখো একটা নতুন জায়গায় গেলে ইচ্ছা করবে সবার জন্য কিছু না কিছু কিনে আনে। এতগুলো বাচ্চারা আছে তাদের জন্য মন খারাপ করবে, ঠিক থাকলে বেরোতে ভালো লাগে। ছেলেটাও কিছু করলো বাবা, অন্তত ওর নিজের খরচাটা তো ও করে নেবে, তাহলে সেই দিক থেকে তো আমি নিশ্চিন্তে থাকবো। ওকে নিয়ে তো প্রচুর হ্যাঁ, আমারও তাই লাগছে। করুক যেন রেজাল্টটা ভালো দেয়, ব্যাস। আগে টানতাম এতটা চলে আসতো, তাই না? আর একটু লম্বা ছিল, কাটার পরে ছোট হয়ে গেল। হ্যাঁ, একদম 1 বছর পরে কাটবে, যা আছে থাকবে। হয়ে গেছে, এবারে মাসাজ হ্যাঁ, চোখ বন্ধ করে মাসাজ
করছি স্মেলটা তো বলছে না, হ্যাঁ বলছে না, ভালো লাগছে। আনতে যাওয়ার ইচ্ছা নেই নাকি? হ্যাঁ, খালি ঘুমালে হবে?
হ্যাঁ, তো বলো। দেখছি খালি ঘুমিয়ে ঘুমিয়ে পড়ে যাচ্ছে। মাথা ছোটবেলা থেকে নিজের হাতে কোনোদিন আঁচ মাতাম না। সবসময় মা করে দিত। এটা অবাক কথা, আমার মা আমায় সাজিয়ে দিয়েছিল। তাহলে বিয়ের দিনে সত্যি এরকম কাজ কত ভাগ্য হয় গো। হ্যাঁ, মা নিজে হাতে সাজিয়েছে। এসে ঠিক কোথায় পাবো? এসে শ্যাম্পু করতে পারছি না, হ্যাঁ। প্যাকেটে করে রেখে দিয়েছি, সবগুলো নিয়ে গিয়ে গ্রামে বিক্রি করি। সংসার হয়ে গেছে, স্টিম নিয়ে খালি স্টিম নিয়ে আছে তাই 5 মিনিট স্টিম নিলেই হয়ে যাবে। 5 থেকে 10 মিনিট স্টিম নেবে, তারপর 10 মিনিট ঠান্ডা করবে, খুলে দেবে তখন স্টিমটা নেওয়ার পরে। তারপরে সিম্পল করবো। হয়েছে আরাম? আজকে অনেক টাকা হয়েছে, দাও না 1000 টাকা। না বাবা, নিয়ে রাখলে হবে? হ্যাঁ, আমি পেলে তবু একটা আশা যে আমি পাবো, কিন্তু নিয়ে রাখলে বড় দেনা, আমার এমনি লোনের দেনা।